আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্ররা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি প্রফেসর রেহানা আক্তার, প্রাণিবিদ্যা বিভাগ, ঢাকা কলেজ। এর আগে আমি তোমাদের অনেক ক্লাস নিয়েছি। আজকে তোমাদের সঙ্গে আমার এই চ্যাপ্টারের লাস্ট ক্লাস। আমি আজকে তোমাদের সঙ্গে শেষ করাবো অ্যানিম্যাল ডাইভার্সিটি অ্যান্ড ক্লাসিফিকেশন। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা লিখবে। এর আগে কোনো প্রশ্ন করো নাই, আমি একদম সরাসরি চলে যাই করডাটার কিছু অংশ বাকি ছিল, আর করডাটার অর্ধেকেই পড়ানো হয়েছিল তোমাদের। আজকে আমি করডাটার পড়াবো। দেখো, সার্কোপটেরিজি একটা হচ্ছে, আগে আমরা জানতাম অ্যাক্টিনোপটেরিজি এবং সার্কোপটেরিজি হচ্ছে দুইটা হচ্ছে অস্টিকথিস শ্রেণীর। এখন দুটাকে ভাগ করা হয়েছে। দুইটার বৈশিষ্ট্য কিন্তু দুই রকম। দেখো, আগে দেখলাম আমরা ইলিশ মাছ, বোয়াল মাছ, ট্যাংরা, পুঁটি, এগুলো দেখলাম। কিন্তু এই মাছটা দেখো, মাছটা ছবিটার সঙ্গে দেখো, ছবিতে কিন্তু এটা একটু আলাদা। অর্থাৎ এদের ডানাগুলো হচ্ছে ফ্লেশ, অর্থাৎ মাংসযুক্ত। প্রথমটা দেখছিলাম কন্ডিকথিসের ডানাটা দেখছিলাম তরুণাস্থযুক্ত মাছের, যেটা ওটা ছিল আলাদা। তারপর হচ্ছে রশ্মিযুক্ত অ্যাক্টিনোপটেরিজি। এইটার আবার দেখো, এদের ডানাটা হচ্ছে সার্কোস মানে ফ্লেশ বা মাংস, টেরিক্স মানে ফিন বা পাখনা। তাহলে এদের পাখনাটা হচ্ছে মাংসযুক্ত। ওখানে বলছিলাম কন্ডিকথিসের বেলায় বলছিলাম প্লাকোয়েড আইস, অ্যাক্টিনোপটেরিজির ক্ষেত্রে বলেছিলাম সাইক্লোয়েড আইস বা টিনোয়েড আইস। কিন্তু এই ক্ষেত্রে মাছের আইসটা হচ্ছে গ্যানোইড আইস। মাছের বিভিন্ন ধরনের আইস দেখা যায়, তার মধ্যে একটা আইসের নাম হচ্ছে গ্যানোইড আইস। এর আইসটা হচ্ছে গ্যানোইড আইস দ্বারা দেহটা আবৃত। এদের অন্তঃকঙ্কলটাও কিন্তু অস্থিময়। মাথার দুপাশে একটি করে ফুলকা রন্ধ্র থাকে, যেটা কান পদেও ঢাকা থাকে। অ্যাক্টিনোপটেরিজি তো থাকে, এখানেও থাকে। এদের পটকা বা বায়ুথলিটা রক্তজালিকা সমৃদ্ধ। রক্তজালিকা হওয়ার জন্য শোষণ এবং ভেসে থাকতে সাহায্য করে। তাহলে শোষণও কাজ করে পটকাটা, এবং ভেসে থাকতেও সাহায্য করে। আর লেজটা দেখো, আমি প্রথমটা লেজ বলছিলাম কন্ডিকথিস, এই তিন ধরনের মাছের মধ্যে বলছিলাম। কন্ডিকথিসের মধ্যে দেখছিলাম কি প্লাকোয়েড আইস, তারপরে দেখলাম আমরা সাইক্লোয়েড আইস, তাই না? এর হচ্ছে আইসের নাম কি বললাম, গ্যানোইড আইস। কিন্তু কন্ডিকথিসের লেজ দেখছিলাম হেটারোসার্কেল, একটা লেজ বড়, একটা লেজ ছোট। আর অ্যাক্টিনোপটেরিজির লেজ দেখছিলাম গোলাকার বা রাউন্ডেড বা সমান, তাই না? কিন্তু এর ক্ষেত্রে দেখো, এর লেজটা হচ্ছে ডাইফি সার্কেল। তো ডাইফি সার্কেল হচ্ছে, দেখো লেজটা এরকম করে গিয়ে সোজা পয়েন্টেড, সামনের দিকে পয়েন্টেড। তাহলে এটার জন্য এটা আলাদা। আবার এর ফিনগুলা হচ্ছে মাংসল, তাহলে এটা আলাদা পড়বেন। তাহলে এই যে সার্কোপটেরিজি, এই প্রাণীদেরকে বলা হয় লাংফিশ। এই প্রাণীতে মাংসল ডানার জন্য এদেরকে বিজ্ঞানীরা ধারণা করছেন যে ধীরে ধীরে চতুষ্পদী প্রাণীর আবির্ভাব ঘটেছে। এদের স্থলচর এবং চতুষ্পদী, এরা তো পানিতে ছিল আগের প্রাণীরা, এই ধীরে ধীরে চতুষ্পদী এবং এরা স্থলচর গোষ্ঠীর প্রাণী হিসেবে আবির্ভাব ঘটেছে। অর্থাৎ ধীরে ধীরে বিবর্তনের ধাপ, এটা আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এরপরে চলে যাব, মাছ দুটার নাম দেখো, মাছ দুটার নিওসেরাটোডাস, এদিকেরটার নাম। আর এটা হচ্ছে এই দুইটা মাছের নাম তোমরা জানবা, ঠিক আছে? লেটিমারিয়া আর নিওসেরাটোডাস। নিওসেরাটোডাস এবং লেটিমারিয়া হচ্ছে আগের মাছ, অর্থাৎ অনেক আগের, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া এদের বিস্তৃত, তাই না? তাহলে এই মাছগুলোকে কি মাছ বলা হয়? লাংফিশ বলা হয়। এরপরে চলে যাব, দেখো অ্যাম্ফিবিয়া। তোমরা কিন্তু ম্যাট্রিকও দেখে আসছো অ্যাম্ফিবিয়া, ব্যাংক পড়ে আসছো। অ্যাম্ফি মানে উভয়, পায়স মানে জীবনযাপন করা, লাইফ, তাই না? তাহলে এই অ্যাম্ফিবিয়া প্রাণীরা উভয় জায়গায় বাস করে, জলেও বাস করে এবং স্থলেও বাস করে। আমরা একটা যদি ব্যাঙ দেখি, এখানে দেখো ব্যাঙ, দেখো রেকোফরাস আছে, তাই না? এদের ত্বকটা কিন্তু গ্রন্থি বিশিষ্ট, গ্রন্থিযুক্ত। আর
অ্যাক্টোথার্মিস। অ্যাক্টোথার্মিস কি বলতে বোঝায়? এদের দেহের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রার সঙ্গে উঠানামা করে, তখন এটাকে বলা হয় অ্যাক্টোথার্মিস। এই জন্য এরা যখন শীতকালে অনেক ঠান্ডা হয় তখন এরা শীত নিদ্রা যায়। হাইবারনেশন অফ টোড, ব্যাঙের শীত নিদ্রা বলা হয় এটাকে। তখন এরা কেন? তখন গর্তের ভিতর লুকায় থাকে, অর্থাৎ তাপমাত্রা সহ্য করতে পারে না। এদের তাপমাত্রা, দেহের তাপমাত্রা পরিবেশের সঙ্গে উঠানামা করে। চতুষ্পদী, এইখান থেকে শুরু হলো চতুষ্পদী। দেখো এর আগে কিন্তু এত প্রাণী দেখলাম, আমরা পড়াইলাম, এই প্রাণীদের দেহ থেকে শুরু হয়েছে চতুষ্পদী, অর্থাৎ 4টা পা, ত্বক মসৃণ। আচ্ছা, এরা কিন্তু আবার লার্ভা অবস্থায় জলে থাকে, আর যখন পূর্ণাঙ্গ প্রাণী হয়ে যায় তখন আবার স্থলে থাকে। লার্ভা অবস্থায় যখন থাকে তখন এরা ফুলকার সাহায্যে শ্বাসকর্য সম্পন্ন করে, আবার যখন ডাঙায় বাস করে বা স্থলে বাস করে তখন ফুসফুসের সাহায্যে শ্বাসকর্য সম্পন্ন। দেখো বিবর্তন কিভাবে চলে আসতেছে, যে জলও বাস করছে, স্থলও বাস করছে, ফুলকাও আছে, আবার ফুসফুসও আছে, আবার ত্বকটা সিক্ত এবং পরিবেশের সঙ্গে এর দেহের তাপমাত্রা উঠানামা করে। কিন্তু এখন দেখো এদের হৃৎপিণ্ড কিন্তু 3 প্রকোষ্ঠ বিশিষ্ট, 2টি অ্যাট্রিয়াম, 1টি ভেন্ট্রিকল, অর্থাৎ 2টা অলিন্দ, একটা হলো নিলয়। তাহলে এমফিবিয়া দেখো, সামনে দেখো সার্কোপ্টেরিজি থেকে ধীরে ধীরে চলে আসলো, ওখানে লোভযুক্ত ফিন ছিল, এখন ধীরে ধীরে 4 পায়ে হয়ে গেল এবং ফুসফুস ফুলকাও থাকলো, ডাঙায় চলে আসলো, তাই না? এই যে বিবর্তন এমফিবিয়া থেকেই শুরু হয়েছে। দেখো তারপরের ধাপ আমরা যাব, সরি 2টা প্রাণীর নাম শিখো। রেকোফরাস, এই যে মধ্যের প্রাণীটা কি বলা হয়? রেকোফরাস, হাইলা, ফাইলোব্যাট্রাকাস, তারপর হচ্ছে রানা, বুফো, বিভিন্ন প্রাণী হচ্ছে অ্যাম্ফিবিয়ার শ্রেণীর প্রাণী। এরপরে আমি তোমাদের দেখাবো রেপটাইলিয়া, ক্লাস রেপটাইলিয়া, 5 নাম্বার ক্লাস রেপটাইলিয়া। রেপটাইলস মানে কি? রেপটা মানে ক্রিপ, যারা হামাগুড়ি দিয়ে হাঁটে চলে, রেপটাইলস। তাহলে এই সরীসৃপ শ্রেণীর প্রাণীরা, এদের দেহটা দেখো, ছবিটা দেখলে বুঝতে পারবা, এদের দেহটা কিন্তু এপিডার্মিস থেকে উদ্ভূত হয়েছে, আইস এবং শক্ত প্লেট। যেমন কচ্ছপের দেহটা দেখো, কচ্ছপ মধ্যখানে ছবিটা হচ্ছে কচ্ছপ, কচ্ছপের দেহটা কিন্তু প্লেট দ্বারা আবৃত। আর এদিক কুমিরের দেহ দেখো বা সাপের দেখো, এদের দেহটা কিন্তু আইস দ্বারা আবৃত। পায়ে 5টি করে নখরযুক্ত, আগে কি বললাম নখরবিহীন আঙুল ছিল, 4টি আর 5টি। এখানে কিন্তু প্রতিটা পায়ে আবার দেখো ধীরে ধীরে বিবর্তন হচ্ছে, প্রতিটা পায়ে 5টি নখরযুক্ত আঙ্গুলি থাকে। এখন এদের অসম্পূর্ণভাবে দ্বিধাবিভক্ত হলেও কিন্তু হৃৎপিণ্ডটা 4 প্রকোষ্ঠ, যেমন কুমিরের হৃৎপিণ্ড কিন্তু 4 প্রকোষ্ঠ বিশিষ্ট। ওখানে দেখলাম আমরা 2টা অলিন্দ, একটা নিলয়, এখানে কিন্তু পুরা, যদিও অলিন্দটা নিলয়টা অসম্পূর্ণভাবে দ্বিধাবিভক্ত, কিন্তু কুমিরের ক্ষেত্রে সম্পূর্ণ রূপে 4টা প্রকোষ্ঠ বিশিষ্ট। এবং এখানে কিন্তু ফুসফুসে একমাত্র এদের শ্বসনাঙ্গ, এখানে কিন্তু ফুলকা নাই, এখানে শুধুমাত্র ফুসফুসে এদের একমাত্র শ্বসনাঙ্গ। আর সরীসৃপের ডিম, এই যে সরীসৃপ যেটি কচ্ছপ যে ডিম পারে, বা সাপের ডিম, এরা কি ডিম চামড়ার মতো চুনময় খোলক দ্বারা আবৃত থাকে। তাহলে বিবর্তনের উন্নত দিকে চলে আসলো। এদের বহির্ভ্রূণ ঝিল্লির সৃষ্টি হয়, যেমন মানুষের বহির্ভ্রূণ ঝিল্লি অ্যামনিয়ন, অ্যালান্টোস, কোরিয়ন ইত্যাদি বহির্ভ্রূণ ঝিল্লিগুলো তৈরি হয়। এদেরও কিন্তু ভ্রূণের যখন পরিস্ফুটন ঘটে তখন কিন্তু এদের বহির্ভ্রূণীয় পর্দা সৃষ্টি হয়। একটা ভ্রূণ যখন পরিণত প্রাণীতে পরিণত হবে তখন হওয়ার আগে এর কতগুলো ধাপ তৈরি হবে, ধাপের পরে 3টা লেয়ার তৈরি হয়, তাই না? লেয়ার থেকে কি হয়? বহির্ভ্রূণীয় ঝিল্লি গঠিত হয়। বহির্ভ্রূণীয় ঝিল্লিগুলোর নাম কি? অ্যামনিয়ন, অ্যালান্টোস, কোরিয়ন। এদেরও সৃষ্টি হয়, এদের কোনো লার্ভা দশা নাই। তাহলে আমরা দেখো রেপ্টাইল শ্রেণীটা কত উন্নত। রেপ্টাইলের আমরা কচ্ছপের নাম জানবো, হ্যাঁ, সাপের নাম দেখব ব্যানগুরাস সাপ, তারপর হচ্ছে ঘড়িয়াল, গেভিয়ালিস ঘড়িয়াল, এই ঘড়িয়ালের নাম জানবো, কুমিরের নাম জানবো, তারপরে কচ্ছপের নাম জানবো, বিভিন্ন ধরনের নাজা সাপের নাম জানবো, রেপটাইলস, টিকটিকি, হেমিড্যাকটাইলাস দেখবো, ক্যালোটিস দেখবো, অনেক রেপটাইলসের নাম আছে। তোমরা ছবি দেখে অনেকে তোমরা প্রশ্ন করেছো, ম্যাডাম এটা কিভাবে এত বৈশিষ্ট্য মনে রাখবো? তাহলে তোমাদের বৈশিষ্ট্য মনে রাখার দরকার না, তোমরা জানবা যে রেপটাইলস কি, অ্যাম্ফিবায়োস কি। অ্যাম্ফি মানে উভয় জায়গায় বাস করে, তাহলে আমরা ব্যাঙটার কথা, তাহলে ব্যাঙের কথা যখন চিন্তা করবা, তো ব্যাঙের ত্বকটা কেমন ছিল, তার 2 জায়গায় জীবনযাপন হয়,
অর্থাৎ ফুলকা এবং ফুসফুস দ্বারা, জল এবং ডাঙায়, এরকম মনে করতে করতে ঠিকই তোমরা মনে করতে পারবে। তারপরে যেমন রেপ্টাইলিয়ার কথা, যেমন কুমিরের কথা, কচ্ছপের কথা, এদের এপিটাল মানে আইস আছে, স্কুট আছে, তাই না, প্লেট আছে কচ্ছপের দেহের উপর। তারপর হৃৎপিণ্ডটার কথা বলেছিলাম। তারপর হচ্ছে ওদের ডিমের পর যে চুনময় খলস থাকে, এটা কথা বললাম। ধীরে ধীরে যে বহির্ভ্রূণ ঝিল্লিগুলা বা বহির্ভ্রূণীয় ঝিল্লির সৃষ্টি হয়েছে এদের লার্ভা দশায়, এই ছবিগুলো মনে রাখবা। আর ছবির কথা ভাবতে ভাবতেই কিছু কিছু বৈশিষ্ট্য তোমাদের এমনি চলে আসবে। যদি ছবিগুলোর নাম একটু পড়তে হবে, এই না পড়লে কিন্তু এই বেসিক জিনিসগুলা জানা যাবে না। 2-3 বার পড়বা, পড়লেই মুখস্থ করতে হবে না, 2-3 বার পড়বে, বুঝিয়ে পড়বা। প্রতিটা জিনিস বুঝে পড়লে অনেক দূর তোমরা আগায় যাবা। এরপরে আমি তোমাদের ক্লাস 6 এভিস মানে বার্ড, দেখো ওইখানে স্থূলচর থেকে এর একের আকাশ পাতাল বাতাস সব জায়গায় বিচরণক্ষম প্রাণীর সৃষ্টি হয়েছে এই বার্ড, তাই না? তাহলে বার্ডের মেন বৈশিষ্ট্য আমরা এমনি জানবো, দেহ পালক দ্বারা আবৃত। এদের দেহটা কি দ্বারা আবৃত? পালক দ্বারা আবৃত। তারপর হচ্ছে 2টা ডানা, দেখো 2টা ডানার সৃষ্টি হয়ে গেছে, উড়বার জন্য 2টা ডানা। ডানা দুটা হচ্ছে এর অগ্রপদ, অগ্রপদটা কি রূপান্তরিত হয়েছে? ডানায় রূপান্তরিত হয়েছে। তাহলে বার্ডের বৈশিষ্ট্য আমরা এমনি জানতে পারবো যে পালক দ্বারা আবৃত, ডানা 2টা কি, অগ্রপদ 2টা, এই 2টা কিন্তু অগ্রপদ, অগ্রপদ 2টা কি হয়েছে? ডানায় রূপান্তরিত হয়েছে। তারপর ঠোঁটটা কি হয়েছে? চঞ্চুতে রূপান্তরিত হয়েছে, ঠোঁটটা চঞ্চুতে রূপান্তরিত, এখানে কোনো দাঁত নাই। আর এই অস্থিগুলো হচ্ছে বায়ুপূর্ণ, এর দেহে কিন্তু ভেসে থাকতে বা উড়ার জন্য বায়ুথলি থাকে। বায়ুথলিটা এমনভাবে থাকে যে হাড়ের ভিতরেও ঢুকানো থাকে, এবং এদের হাড়গুলো হচ্ছে নিউমেটিক, অর্থাৎ ফাঁপা। ফাঁপা কেন? এর অভিযোজন হয়েছে, বিরাট একটা পরিবর্তন হয়ে গেছে। তাহলে অভিযোজন কেমনে হয়? অভিযোজনটা আমরা আগে জানবো যে একটা পাখি অভিযোজন ও বায়ুতে থাকার জন্য, হ্যাঁ, বাতাসে চলার জন্য অনেক ক্ষেত্রে তার অভিযোজন হয়েছে। তাহলে হাড়টা যদি পাতলা না হয় এবং মানুষের মতো যদি ভারী হয়, তাহলে মানুষ কি উঠতে পারে? উঠতে পারে না। এদের দেখা যায় আমাদের বুকটা কিন্তু ফ্ল্যাটেন্ড ম্যামালের ক্ষেত্রে, কিন্তু এদের বুকটা দেখো কিলযুক্ত, এরকম বায়ু ভেদ করে যাওয়ার জন্য, এবং ঠোঁটটা চঞ্চু। এদের পরিপাকতন্ত্রটা আবার কি, আমাদের পরিপাকতন্ত্র বিরাট একটা পাকস্থলী আছে, তাই না? এদের না, এদের লম্বা একটা পাকস্থলী আছে, যেটা সবসময় বিপাক কার্য সম্পন্ন, অর্থাৎ যাহা খাবে একটু পর সেটা বের করে দিবে। অর্থাৎ শরীরে ওজন কমানোর জন্য তাদের এইভাবেই দেহের গঠনটা অভিযোজিত হয়েছে। আর পাখির শরীরে প্রথমে সংশ্লেষণিত অর্থাৎ ওয়ার্ম ব্লাডেড বা এন্ডোথার্মিক অবস্থা দেখা যায়, অর্থাৎ পরিবেশের সঙ্গে তাপমাত্রা উঠানামা কখনোই করে না। ওয়ার্ম ব্লাডেডেরা শত শত মাইল পাড়ি দিয়ে সাইবেরিয়া থেকে বাংলাদেশে আসে, অতিথি পাখিরা আসে না, তাহলে এরা হচ্ছে ওয়ার্ম ব্লাডেড প্রাণী, ঠিক আছে? তাহলে আমরা কি দেখলাম? বায়ুপূর্ণ থলি আছে, তো বায়ুথলি আছে উড়বার জন্য, দেহটাকে হালকা রাখার জন্য, 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে কি আছে? বিপাকের জন্য কার্যকরী পরিপাকতন্ত্র আছে, পালক আছে, অগ্রপদ ডানা রূপান্তরিত, ঠোঁটটা চঞ্চুতে রূপান্তরিত, এবং ঠোঁটের মধ্যে কোনো দাঁত নাই। এই অভিযোজনের জন্য ওর দেহের অনেক বৈশিষ্ট্য পরিবর্তন, অর্থাৎ হাড়গুলা ফাঁপা। আমাদের হাড়গুলোর ভিতরে মজ্জা আছে, তাই না? এদের হাড়ের মধ্যে কোনো মজ্জা নেই, অর্থাৎ হাড়গুলা ফাঁপার জন্য এরা দেহটাকে হালকা রাখে, ঠিক আছে? যেমন আমরা অনেক পাখির নাম জানি, পাফসাইকাস সোলারিস আমাদের দোয়েল পাখির নাম, তাই না? তারপর হচ্ছে কবুতরের নাম, তারপরে হচ্ছে আমরা জানি মুরগি গ্যালাসের নাম জানি, কলম্বা লিভিয়া আমরা কবুতরের নাম জানি, তাই না? শকুনের নাম জানি, বিভিন্ন প্রাণীর নাম আমরা জানি। তাহলে এবিসের বৈশিষ্ট্য, যদি আমরা চোখটা বন্ধ করে থাকি, তাহলে এবিসের বৈশিষ্ট্য আমরা এমনি দেখতে পাবো। তার শরীরটাতে কি আছে? পালক আছে, ঠোঁটটা কেমন? চঞ্চুতে রূপান্তরিত হয়েছে, অগ্রপদ 2টা কেমন হয়েছে? অগ্রপদ 2টা ডানায় রূপান্তরিত হয়েছে, তাই না? তারপর আপা বলছিল যে পাকস্থলীটা ওদের স্ট্রেট। আমাদের পাকস্থলীটা যেমন স্টোমাকটা অনেক বড়, বৃহদন্ত্র ক্ষুদ্রাদন্ত অনেক বড় ধরনের, এবং স্টোমাকটা অনেক বড়, কিন্তু এদের তেমন না, মুখ থেকে একদম পাই পর্যন্ত সোজা, অর্থাৎ খাবারটা খায় আর সরাসরি বিপাক হয়ে যায়, তাই না? এদের হাড়গুলা ফাঁপা। এই হলো পাখির বৈশিষ্ট্য। এরপরে আমরা চলে যাব ম্যামালিয়া শ্রেণী। ম্যামালিয়া কি? আমরা। ম্যাম্মা মানে কি? ব্রেস্ট বা স্তন, অর্থাৎ যে সকল প্রাণীরা স্তন খেয়ে লালিত পালিত হয় তাদেরকে বলা হয় ম্যামালিয়া।
ম্যামালিয়ার মেন বৈশিষ্ট্য দেখো, ম্যামালিয়ার আমরা বাঘ দেখতেছি, হরিণ দেখতেছি, তারপরে হচ্ছে নেংটি ইঁদুর দেখতেছি, ক্যাঙ্গারু দেখতেছি, তিমি মাছও ডলফিন বা তিমি মাছও দেখতেছি, তাই না? তিমি মাছ যেহেতু বাচ্চা প্রসব করে, সে তাহলে এটাও কিন্তু ম্যামাল। তাহলে ম্যামালের দেহের, আমাদের দেহের নিয়ে চিন্তা করো, দেখো যদি মনে রাখতে চাও, তাহলে আমাদের দেহে অনেক গ্রন্থি আছে, ধর্মগ্রন্থি আছে, ম্যামোবিয়ান গ্রন্থি আছে, দেহ লোম দ্বারা আবৃত, তাই না? এই যে বাঘের দেহ দেখো, গরুর দেহ দেখো, অনেক প্রাণীর দেহ, আমাদের দেহ কিন্তু কিছু কিছু অংশে লোম দ্বারা আবৃত। তাহলে মেইন বৈশিষ্ট্য আমাদের হচ্ছে ঘর্মগ্রন্থি আছে এবং দেহ লোম দ্বারা আবৃত। পাখির ক্ষেত্রে পালক দ্বারা আবৃত, আমাদের ক্ষেত্রে কি লোম দ্বারা আবৃত। তাহলে একটা বৈশিষ্ট্য আমরা জানি। আর স্তন্য প্রাণীতে ক্ষেত্রে, স্ত্রী প্রাণীর ক্ষেত্রে কি আছে? স্তন্য গ্রন্থি আছে, যেটা খেয়ে শিশুরা শৈশবে লালিত পালিত হয়। আর একটা আছে যে আমাদের এই যে বক্ষগহ্বর এবং উদরগহ্বর, বক্ষগহ্বরের হৃৎপিণ্ড এবং উপরের যে অংশটা থাকে এবং নিচের যে পশ্চিমনালী অংশটা থাকে, দুই স্তরের মাঝখানে যে একটা পাতলা পর্দার মতো অংশ থাকে, সেটাকে বলা হয় ডায়াফ্রাম। তাহলে ডায়াফ্রাম আমরা জানলাম, ডায়াফ্রামকে বক্ষগহ্বর ও উদরগহ্বরকে একটা পাতলা পর্দা দ্বারা যে পৃথক রাখে, সেটাকে বলা হয় ডায়াফ্রাম। এইটা আমাদের ম্যামালের ক্ষেত্রে আছে। আর কি আছে? আরেকটা হচ্ছে হৃৎপিণ্ড হচ্ছে সম্পূর্ণরূপে আমাদের 4 প্রকোষ্ঠ বিশিষ্ট, 2টা অলিন্দ, 2টা নিলয়, তাই না? আর একটা আছে বহিকর্ণে আমাদের, এই যে কোনো প্রাণীর ক্ষেত্রে কানের বাহিরের অংশ থাকে না, এই কানের বাহিরের অংশটাকে বলা হয় পিনা। পিনা থাকা, এটাই হলো ম্যামালের একটা মেন বৈশিষ্ট্য। তাহলে আমরা এই বৈশিষ্ট্যগুলো ইজিভাবে জানলাম। লোম আছে, গ্রন্থি আছে, গ্রন্থি নাই আমাদের বিভিন্ন ধরনের গ্রন্থি আছে, ঘর্মগ্রন্থি আছে, সিবেসিয়াস গ্রন্থি আছে, মোম গ্রন্থি আছে। কানের ভিতরে যে তৈলাক্তের মতো পদার্থ, এটা মোম গ্রন্থি থেকে নিঃসৃত হয়, ঘর্মগ্রন্থি থেকে ঘাম নিঃসৃত হয়, তাই না? বিভিন্ন ধরনের গ্রন্থি আছে। আর স্তন্য গ্রন্থি আছে, যেটা সন্তানরা খেয়ে লালিত পালিত হয়। তাহলে আমরা ম্যামালের বৈশিষ্ট্য জানলাম। তাহলে কর্ডেট এই পর্যন্ত আমাদের শেষ, অর্থাৎ 7টা শ্রেণী। আমরা কর্ডেটের 7টা শ্রেণী সম্বন্ধে, ভার্টিব্রেটের 7টা শ্রেণী সম্বন্ধে আমরা জানলাম। তাহলে তোমাদের এইগুলা জানার জন্য প্রতিটা প্রাণী দেখবে, এবং আমি যেন ছবি দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, ছবিগুলো মনে রাখবে, ছবিগুলোর সঙ্গে সঙ্গে সব কিছু তোমাদের মনে থাকবে। আবার বলা হয় যে তিমি মাছ না কেন? তিমি মাছ, আমরা তো মাছ বলি, তিমি মাছ, তাই না? তিমি মাছ কিন্তু বাচ্চা প্রসব করে এবং ও বাচ্চাটাকে সে স্তন্য খেয়ে লালিত পালিত করে, তাই না? এটা হলো বাদুড়, এটাও কিন্তু ম্যামাল। বাদুড় কি পাখি? পাখি না, বাদুড়ও কিন্তু ম্যামাল, বাচ্চা প্রসব করে, ঠিক আছে? তাহলে আমরা এ পর্যন্ত কর্ডেট শেষ করব। শেষ করার পর আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল আজকে আমি দেখাবো এবং প্র্যাকটিক্যালগুলো তোমরা করবে। এরপরে চলে যাব আমরা প্র্যাকটিক্যালে, তাই না? তোমাদের কিন্তু মিউজিয়াম স্পেসিমেন আছে এইগুলোর উপরেই, নন কর্ডেট অ্যান্ড কর্ডেটের উপরে। তাহলে আমরা জীববিজ্ঞান 2য় পত্রের মার্ক বন্টনটা আগে দেখে নেব। তোমাদের 25 মার্কের পরীক্ষা হবে। 25 মার্কের মধ্যে শনাক্তকরণ 3টা থাকবে। এই যে আমি পড়াইলাম, তোমাদের প্র্যাকটিক্যাল করাবো যখন ইয়েতে ল্যাবে, তখন প্র্যাকটিক্যালে দেখবে যে কিছু কিছু প্রাণী তোমাদের সংরক্ষণ পড়াইছি আমি। সংরক্ষণ কিসের ভিত্তি? শ্রেণীবিন্যাসের ভিত্তি। একটা হচ্ছে অ্যালকোহলে সংরক্ষণ করা যায় তরল পদার্থে, একটা শুষ্কভাবে। শুষ্কভাবেও আছে এবং অ্যালকোহলের মধ্যেও ডোবানো আছে মিউজিয়াম প্রাণীগুলা। এই প্রাণীগুলো তোমাদেরকে শনাক্তকরণ করতে হবে, একটা থাকবে, একটা এরপরে যখন কঙ্কালতন্ত্র পড়বা, কঙ্কালতন্ত্র অস্থি থাকবে, অস্থি একটা থাকবে, আর একটা থাকবে স্লাইড। তাহলে আজকে এটা হলো 9 মার্ক, অর্থাৎ 3টা যখন থাকবে 3 3-এ 9 মার্কস। তো 9 মার্কের মধ্যে প্রথমে যখন জিনিসটাকে দেখতে পাবে, তখন সেটাকে শনাক্তকরণ করতে হবে। অর্থাৎ এটা প্রথমে দেখতে হবে প্রদত্ত নমুনাটি, ধরো স্পঞ্জিলা, প্রদত্ত নমুনাটি অরেলিয়া, লেখে নিচে আন্ডারলাইন। তারপরে তুমি ক্লাসিফিকেশন শিখবা। ক্লাসিফিকেশন তো আমি তো প্রতিটার সঙ্গে ক্লাসিফিকেশন পড়াইলাম, আজকে শেষেই করাই ফেললাম। ক্লাসিফিকেশনটা এক সাইডে লিখবা, লেখার পরে তারপরে তুমি তার 3টা বা 4টা বৈশিষ্ট্য লিখবে, তাহলে তুমি 3 মার্কস পাবে। যদি চিহ্নিতকরণে ভুল করো তাহলে পুরোটাই 0, অর্থাৎ তুমি চিনতে পারো নাই বা নামটা তার ভালোভাবে লিখতে পারো নাই। ভালোভাবে মানে কি, তার নামটা যদি সঠিক না হয় তাহলে তুমি ওখানে 0। একটা 25 মার্কের মধ্যে যদি 3 মার্কে চলে যায়, তাহলে তুমি কত মার্ক পাবা? 22। 22 কি তুমি আশা করো? 22-এর মধ্যে 1-2 মার্ক ছুটে যেতে পারে, ভাই ভাই।
তাহলে তুমি 21, তাহলে 25-এ 25 কেমনি পাওয়া যায়? তাহলে স্পোর্টিংয়ে যদি তুমি 9-এ 9 পাও তাহলে এদিকে তুমি সব পাবা, 25-এ 25 পাওয়ার আশা করো, কারণ এটা হলো। আর ব্যবচ্ছেদকরণ, একটা প্রাণী ব্যবচ্ছেদ করতে হবে তোমাদের, ওটা প্র্যাকটিক্যাল আমরা দেখা দেবো, ওটা 8 মার্ক। আর মৌখিক পরীক্ষায় ভাইভায় থাকবে 5 মার্ক, আর খাতায় যে করতে হবে খাতায় হলো 3 মার্ক। তাহলে আজকে তোমাদের আমি কি কি করাতে হবে সেগুলো আমি সব দিব, তোমরা খাতাটা করে ফেলবা। খাতা করার নিয়ম দেখাচ্ছি, আমি একটা খাতা দেখাচ্ছি তোমাদেরকে। খাতা দেখতে পাচ্ছ, খাতা দেখতে পাচ্ছ তোমরা খাতা। এই খাতাটা কিভাবে করবে? এই যে খাতাটার এই পেজ লেখার পরে এরকম পেজটা থাকবে, সেই পেজটা তোমরা বাদ দিবা, ইন্ডেক্স, এখানে আঁকা আঁকি নাই। তারপরে একটা পেজ পুরা বাদ দিয়ে দিবা, একটা পেজ পুরা বাদ যাবে, একটা পেজ পুরা বাদ যাবে। একটা পেজ বাদ দিয়ে এরকম পেজটা বাদ দিবা, পুরা ফ্রেশ পাতাটা বাদ দিয়ে এখান থেকে আঁকতে ধরবা। প্রতিটা পেজে সিরিয়াল করে যখন আমি দেখাবো, সিরিয়াল করে তোমরা ছবিগুলো আঁকবা, দুইটা, প্রতি পেজে 2টা করে ছবি হবে, এবং সাইডে ক্লাসিফিকেশন লিখবে। আর এটার বৈশিষ্ট্য এখানে লিখবা, এটার বৈশিষ্ট্য এই এরকম লাইন টানা পাতা থাকবে, এই লাইন টানা পাতার মধ্যে তোমরা এদিকে বৈশিষ্ট্য, আবার বলি ভুল করবে না, প্রথমে একটা পেজ রেখে দিবা, এরকম সাদা একটা পেজ রেখে দিবা। যদি না রাখো তাহলে এই যে লেখার পেজটা, এটা কোথায় পাবা? বৈশিষ্ট্যটা তো আমরা এখানে আঁকি আর এদিকে বৈশিষ্ট্য লিখি, তাহলে আঁকা এখানে যদি হয় তাহলে এর বৈশিষ্ট্য এখানে যাবে, তাহলে আমাকে এই পেজটা রেখে দিতে হবে। একটা পেজ অবশ্যই রেখে দিবা, তাহলে বিপদে পড়ে যাবা। একটা পেজ রেখে, আমি আবার বলি, একটা পেজ রেখে পেজ থেকে এইখান থেকে আঁকা শুরু করবা, ঠিক আছে? তাহলে এখান থেকে যদি শুরু করি আঁকাটা, আমরা এটা আঁকলাম, এখানে বৈশিষ্ট্য লিখলাম, এটা আঁকার সঙ্গে এটার পাশে ক্লাসিফিকেশন, আবার দেখায় এটার পাশে ক্লাসিফিকেশন, আবার এটা ছবি, একটা পেজে 2টা ছবি হবে, একটা পেজে 2টা ছবি, একটা ছবি 2টা ছবি, এবং 2টার ক্লাসিফিকেশন 2 সাইডে হবে। হ্যাঁ, 2টার ক্লাসিফিকেশন 2 সাইডে হবে। তাহলে এটার বৈশিষ্ট্য এদিকে যাবে, এটার বৈশিষ্ট্য এদিকে যাবে, আমি বুঝাইতে পারছি তোমাদের? এরপরে দেখো এই পেজটা আবার ফাঁকা, এটা ফাঁকা এবং এটাও ফাঁকা। তারপরে পেজের সমস্ত ছবিগুলো কিন্তু হবে এখান থেকে শুরু, এখান থেকে শুরু হবে, আবার এখান থেকে লিখবা, এখানে বৈশিষ্ট্য, এখানে লিখবা, এখানে বৈশিষ্ট্য, আর এটা ক্লাসিফিকেশন, এখানে ক্লাসিফিকেশন। আবার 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 একটা বোঝানোর জন্য আবার বলি, আবার দেখো পেজটা এ পেজে আঁকছি, সামনের পেজে কিন্তু নাই, এ পেজে আঁকবো এখানে, অর্থাৎ পিছনের পেজটাতে লিখবো না কোনো, এই যে পিছনের পেজটাতে কিচ্ছু লিখবো না, এটার যে পিছনের পেজটা আছে যে সাদা সাদা, এটাতে আঁকবো, এটাতে পিছনের পেজটা সাদা থাকবে। আবার আঁকবো এখানে, এদিকে বৈশিষ্ট্য যাবে, এই যে আঁকছি এখানে, এখানে বৈশিষ্ট্য, এইভাবে সিরিয়াল করে আঁকবা। এবং হেডলাইন হবে তোমাদের মিউজিয়ামে সংরক্ষিত, তোমরা নোট ডাউন করে নাও, মিউজিয়ামে সংরক্ষিত অমেরুদণ্ডী প্রাণী পর্যবেক্ষণ ও শনাক্তকরণ। কোথায়? মিউজিয়ামে আছে, মিউজিয়ামে সংরক্ষিত অমেরুদণ্ডী প্রাণী পর্যবেক্ষণ ও শনাক্তকরণ। যখন কর্ডেট যাবা তখন লিখবা মিউজিয়ামে সংরক্ষিত কর্ডেট প্রাণী পর্যবেক্ষণ ও শনাক্তকরণ, মেরুদণ্ডী প্রাণী পর্যবেক্ষণ ও শনাক্তকরণ। কি বললাম? অমেরুদণ্ডীদের ক্ষেত্রে লিখবে মিউজিয়ামে সংরক্ষিত প্রতীক প্রাণী পর্যবেক্ষণ ও সংরক্ষণ, অমেরুদণ্ডী প্রতীক প্রাণী পর্যবেক্ষণ ও সংরক্ষণ, ঠিক আছে? মিউজিয়ামে সংরক্ষিত অমেরুদণ্ডী প্রাণী পর্যবেক্ষণ ও শনাক্ত, প্রতীক প্রাণী লেখার দরকার নাই, অমেরুদণ্ডী প্রাণী পর্যবেক্ষণ ও শনাক্তকরণ। তারপর লিখবে মিউজিয়ামে সংরক্ষিত মেরুদণ্ডী প্রাণী পর্যবেক্ষণ ও শনাক্তকরণ। তাহলে আমরা এখন প্র্যাকটিক্যালের দিকে চলে যাব ধীরে ধীরে। প্রথমে প্রাণীটা দেখো, প্রথমে এটা এইভাবে প্রাণীটা আঁকবে, লেবেলিং করবে এবং এক সাইডে ক্লাসিফিকেশনটা দিবে। আর এই যে শনাক্তকারী বৈশিষ্ট্য লাইন টানা পাতায় লিখবে, লাইন টানা পাতায় লিখবে কিসে? কলম দিয়ে লিখবা, পেন্সিল দিয়ে লেখার কোনো দরকার নাই।
পেন্সিল দিয়েই তো লিখছি, পেন্সিল দিয়েই লিখবা। তাহলে অরেলিয়া অরিটা তোমাদের কাছে এখন প্রশ্ন করব, অরেলিয়া অরিটা কোন পর্বের প্রাণী? এটা হলো আমরা জানি নিডারিয়া পর্বের প্রাণী এবং ক্লাসিফিকেশনটা তোমরা লিখে নিবা, স্পেসিফিক অরেলিয়া অরিটা। তাহলে এর বৈশিষ্ট্য ওইভাবে না করে প্রাণীটা দেখে যা যা দেখা যায় তাই তাই লিখবি। এটা দেখতে কেমন? একটা খোলা ছাতার মতো, উপরিভাগ উত্তল আর নিচের ভাগে অবতল, তাই না? অঙ্কীয় তলের এর যে অঙ্কীয় ভাগটা আছে এরকম খোলা ছাতার মতো। এই অঙ্কীয় তলে কি আছে? ম্যানুব্রিয়াম আছে, একটা ঝুলন্ত অংশ আছে, এর মাঝে চতুষ্কোণা আকৃতির মুখ আছে। মুখের চারপাশ থেকে চারটি বড় আকারের, দেখো চারটা বড় আকারের কি বের হয়েছে? মৌখিক বাহু বের হয়েছে। মুখ থেকে যে বাহু বের হয় সেটাকে বলা হয় মৌখিক বাহু। চারটি মৌখিক বাহু বের হয়েছে, নিচের দিকে দেখো চারটি মৌখিক বাহু। আর অসংখ্য এই যে ছাতাটা আছে না, খোলা ছাতার মতো দেখতে, দেখো খোলা ছাতার দিকে প্রান্তীয় কোষিকা, অসংখ্য প্রান্তীয় কোষিকা আছে। তাহলে ছবিটা দেখলেই আমরা প্র্যাকটিক্যালে এই বৈশিষ্ট্য, মূল বৈশিষ্ট্যগুলো আমরা লিখতে পারবো। শুধুমাত্র ক্লাস, এখানে ক্লাসিফিকেশন লেখার জন্য এত ফ্যামিলি লেখার দরকার নেই, শুধু লিখবে ফাইলাম, ক্লাস, ওয়ার্ডার, জেনাস, স্পিসিস। ফ্যামিলির কোনো দরকার, অমেরুদণ্ডী ক্ষেত্রে ফ্যামিলির কোনো দরকার নাই। তাহলে এটার নাম কি? অরেলিয়া অরিটা। দেখতে খোলা ছাতার মতো, উপরিভাগ উত্তল আর মধ্যভাগে অবতল। এই অঙ্কীয় তলের দিকে ম্যানুব্রিয়াম আছে, ম্যানুব্রিয়াম না ঝুলন্ত একটা অংশ আছে, এরকম করে ঝুলে আছে। ওই ঝুলন্ত অংশটার মধ্যে কি আছে? মুখ ছিদ্র আছে, মুখ ছিদ্র থেকে চারটা বাহু বের হয়েছে। আর এই প্রাণীটার চারিদিকে, এই খোলা ছাতার মতো যে চারিদিকে অসংখ্য ফাঁপা কোষিকা আছে, এগুলো সমস্ত ফাঁপা কোষিকা আছে। ঠিক আছে, তাহলে প্রাণীটা দেখলে আমরা চিনতে পারবো এটা হলো অরেলিয়া, নিডারিয়া পর্বের প্রাণী। নিডারিয়া পর্বের প্রাণী অরেলিয়া আমি তোমাদের উদাহরণ দিছিলাম এর আগে। এরপরে হচ্ছে ফিতাকৃমি। দেখো ফিতাকৃমিটা বিরাট, অনেক বড়। এখন ফিতাকৃমি এটা দেখলে তো আমরা চিনতে পারবো। এই লেখার জন্য তোমাদের 1 মার্ক। প্রদত্ত নমুনাটি টিনিয়া সোলিয়াম, টেনিয়া, TAENIA, টেনিয়া সোলিয়াম, SOLIUM, টেনিয়া সোলিয়াম। আবার যদি তোমরা বৈজ্ঞানিক নামের বানান ভুল লেখো তাহলে কিন্তু কেটে দিবে, বানানটা যেন সুন্দর হয়। তাহলে এইটাকে দেখো, এটা লম্বা ফিতার মতো দেখতে, একটা উপর থেকে নিচ থেকে। প্লাটিহেলমিনথেসের বৈশিষ্ট্য কি? ফিতার মতো দেখতে ছিল। প্লাটি ফ্ল্যাট মানে প্লাটি মানে কি? ফ্ল্যাট মানে চ্যাপটা। এটা হলো ফিতার মতো কৃমি। এর দেহটাকে 3টা ভাগ করা হয়েছে। প্রথমে একটা আলপিনের মতো মাথার মতো অংশ, সেটাকে বলা হয় স্কোলেক্স। তারপর হচ্ছে খণ্ডকবিহীন অংশ, কিছু অংশ আছে, সেটাকে বলা হয় গ্রীবা। এই যে দেখো পরের অংশটা হচ্ছে গ্রীবা, আর গ্রীবার পরের অংশটা পুরাটাই অংশ স্ট্রোবিলিয়া। এই যে সেগমেন্টেড খণ্ডায়িত চ্যাপ্টা চ্যাপ্টা ফিতার মতো ছোট ছোট অংশ দিয়ে যেটা পেঁচানো, সেটাকে বলা হয় স্ট্রোবিলিয়া। এখন 3টে অংশ ভাগ করে, উপরে কি বললাম? স্কোলেক্স, তারপরে অংশটাকে বললাম গ্রীবা, তারপর অংশটাকে বললাম স্ট্রোবিলিয়া। স্কোলেক্সটা দেখো, স্কোলেক্সের ছবিটা পাশে দেওয়া হয়েছে, দেখো ও মাথার যে পিনের মতো অংশটা, ওখানে কি কি থাকে? ওখানে কি কি থাকে? স্কোলেক্সে থাকে আলপিনের মতো মাথা থাকে, আর এতে 4টা চোষক, দেখো চারিদিকে 4টা চোষক থাকে। এই চোষকের সাহায্যে এরা অন্য প্রাণীর দেহে যে থাক করে, এটা তো পরজীবী প্রাণী, অন্ত্রে বাস করে। অন্ত্রে বাস করার ফলে কি হচ্ছে? অন্ত্র থেকে এরা রক্ত এবং যোজক কলা শোষণ করে খায়। এবং এর মাথার গোড়ার দিকে কি থাকে? রোস্টেলাম থাকে, এবং চতুর্দিকে হুক আছে, হুক দ্বারা ওর দেখো মাথাটা উঁচা অংশটাকে বলা রোস্টেলাম। রোস্টেলামের 2 পাশে দেখো যে সূক্ষ্ম হুকের মতো থাকে, এই হুকের সাহায্যে এরা লেগে থাকে, আর চোষক দ্বারা এরা শাক করে খায়। তাহলে আমরা কি প্রাণীটা দেখলেই বুঝতে পারছি স্কোলেক্স, গ্রীবা, স্ট্রোবিলায় বিভক্ত। স্কোলেক্সে কি কি আছে? রোস্টেলাম আছে, হুক আছে, চোষক আছে, 4টা চোষক আছে। আর স্ট্রোবিলায় কি আছে? অসংখ্য প্রোগ্লোটিড। এই এক একটা খণ্ডককে কি বলা হয়? প্রোগ্লোটিড বলা হয়। প্রতিটা খণ্ডককে বলা হয় প্রোগ্লোটিড। তাহলে আমরা টিনিয়া সোলিয়ামের জানলাম, ক্লাসিফিকেশনটা তোমরা পড়ে নিবা। এরপরে দেখো, এটা আমরা সবাই জানি, এটার নাম হচ্ছে কেঁচো। কোন পর্বের প্রাণী বলেছিলাম? প্রকৃত খণ্ডায়নযুক্ত অ্যানিলিডস, অঙ্গুরের মতো যখন প্রাণী, অঙ্গুরের মতো খণ্ডকযুক্ত সেগমেন্টেড, সেটাকে বলা হয় অ্যানিলিডস, আংটির মতো ছোট ছোট খণ্ডকযুক্ত। তাহলে এই অ্যানিলিডস আমরা কি করব?
অ্যানিলিডে পড়বে একটা প্রাণীর নাম হচ্ছে মেটাফায়ার পোস্থুমা। এখন দেখতে আমরা নলাকার, তাই না? অসংখ্য খণ্ডক বা সেগমেন্টে বিভক্ত দেহটা একই রকমের, এবং আন্তঃখণ্ডীয় ফাঁকদ্বার একটার সঙ্গে খাঁজদ্বার একটার সঙ্গে একটা লাগানো আছে। 14 থেকে 16তম দেহখণ্ডক যেটা আছে ঠিক উপরের দিকে যে অংশটা একটা সাদা মোটার মতো অংশ দেখা, চামড়ার মতো বেষ্টনী থাকে, সেটাকে বলা হয় ক্লাইটেনাম। তাহলে ক্লাইটেনাম হলো এর মেন বৈশিষ্ট্য। আবার 14 নম্বর দেহখণ্ডকের অঙ্কীয় পাশে দুটো ছিদ্র আছে, এই ছিদ্রটাকে বলা হয় স্ত্রী জনন ছিদ্র। আবার দেখো যে 18তম দেহখণ্ডকের অঙ্কীয় দেশে আবার এক জোড়া এটা কি উভয়লিঙ্গ, এর পুংজননতন্ত্র আছে আবার স্ত্রী জননতন্ত্র আছে। তাহলে 18তম দেহখণ্ডকে থাকে পুংজননতন্ত্র আর 14তম দেহখণ্ডকে থাকে স্ত্রী জননতন্ত্র, তাই না? আর কি থাকে? ক্লাইটেনাম। কিন্তু এদের চলনাঙ্গ কি বলছিলাম আমি? প্রতিটা খণ্ডকে সিটা থাকে। আর মিয়ান্থিসের ক্ষেত্রে কি বলছিলাম? প্যারাপোডিয়া থাকে। এই যেহেতু এটা কেঁচোর চলনাঙ্গের নাম হচ্ছে সিটা। এই যে এরকম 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 করে চলার ক্ষেত্রে কিন্তু এর দেহের প্রতিটা খণ্ডকে যে অঙ্গটা আছে সেটার নাম হচ্ছে সিটা। আর যদি এই প্রাণীটাকে যদি আমরা এরকম করে ধরি, পৃষ্ঠীয় ভাগে দেখি, আমি বলছিলাম যে পৃষ্ঠীয় ভাগে ননকর্ডের পৃষ্ঠীয় ভাগে কি হৃৎপিণ্ড থাকে, তাহলে পৃষ্ঠীয় রক্তবাহিকাটা কিন্তু পুরো দেখা যায় কালো একটা শিরার মতো উপর দিক দিয়ে দেখা যায়। যেটা দেখা যায় সেটাই তোমাদের বৈশিষ্ট্য লিখতে হবে। এরপরে ফাইলামে যাব চিংড়ি। এটার নাম কি? ম্যাক্রোব্রাকিয়াম রোজেনবার্গি বা ম্যালাকমসনি। তাহলে এখন দেখো এর ক্লাসিফিকেশনটা আমরা বলছিলাম আর্থ্রোস এবং পডোস। আর্থ্রোস মানে কি? সন্ধিযুক্ত। পডোস মানে পা, বলেছিলাম আর্থ্রোপোডা পর্ব প্রাণীদের উদাহরণের ক্ষেত্রে। তাহলে আর্থ্রোপোডা ক্লাসিফিকেশনটা তোমরা লিখবা। এটা দেহ লম্বাটে, দ্বিপার্শ্বীয় প্রতিসম। দ্বিপার্শ্বীয় প্রতিসমকে যখন এইটা প্রাণীটাকে কি সমান দুই ভাগে ভাগ করা যায়, এবং দুইটা অংশে বিভক্ত। দেখো একটা হলো শিরবক্ষ আর একটা হলো উদর। শক্ত ক্যারাপিস নিয়ে কিটাগোর শিরবক্ষটা একটা উপরের দিকে দেখো খোলস ক্যারাপিস আবরণ দ্বারা আবৃত। সম্মুখ ভাগে কিন্তু আছে করাতের দাঁতের মতো। দেখো করাতের দাঁতের মতো চিংড়িটার সামনের দিকে এরকম খাঁজকাটা আছে, সেটা করাতের দাঁতের মতো, এটাকে বলা হয় রোস্ট্রেলাম। আর কি আছে? 5 জোড়া হাঁটার পা আর 6 জোড়া প্লিওপোড আছে। দেখো সামনে ক্যারাপেসের নিচের দিকে দেখো হাঁটার পা, ওয়াকিং লেগগুলা, আর উদরের অংশ যে পেটের সঙ্গে যে লাগানো থাকে এটা হলো 6 জোড়া প্লিওপোড। 6টা খণ্ডকে 6 জোড়া প্লিওপোড থাকে। তাহলে চিংড়িটা ধরলে তোমরা বুঝতে পারবো যে ক্যারাপেস আছে। তারপর হচ্ছে আরেকটা খণ্ডকের নাম কি বলছে ম্যাডাম? উদর বলছে। তাহলে ক্যারাপেসটাতে কি দ্বারা শিরবক্ষটা কি দিয়ে আবৃত? ক্যারাপেস দ্বারা আবৃত, শক্ত। এই ক্যারাপেসের নিচে আবার কয় জোড়া পা আছে? হাঁটার পা আছে 5 জোড়া। তারপর হচ্ছে উদর আছে, উদরে আবার কয় জোড়া? 6 জোড়া। এই পাগুলাকে বলা হয় প্লিওপোড। তাহলে আমরা চিংড়ি পর্যন্ত জানলাম। এখন মলাস্কা চলে যাব, কারণ এগুলো প্র্যাকটিক্যাল তোমরা আবার মিউজিয়ামে করবা, মিউজিয়ামে দেখবা, বাস্তবেই দেখবা। আমি শুধু আজকে দেখানোর জন্য, বোঝানোর জন্য তোমাদেরকে এই জিনিসগুলা বলছি। যেমন এটা প্রাণী যদি বক্সে থেকে পায়লা, দেখো পায়লা কি? এটা তো আমরা এমনি চিনি, পায়লা গ্লোবোসা, তাই না? তা পায়লা গ্লোবোসার কি কি বৈশিষ্ট্য আছে? পায়লা গ্লোবোসার শ্রেণী মলাস্কা শ্রেণী। তাহলে দেহ কমল দেহ, একটা আপেল আকৃতির শক্ত খোলকে আবৃত, তাই না? এটা দেখতে একটা আপেলের মতো মনে হচ্ছে না? পৃষ্ঠদেশে আবর্তের প্যাচযুক্ত এবং শীর্ষের চূড়া অবস্থিত। শেষের অংশটাকে দেখো একটা ছোট্ট প্যাচের মতো, ওইটাকে বলা হয় চূড়া, তাই না? আর শেষে বাংলার পাঁচের মতো, দেখো প্রথমেই বাংলার পাঁচের মতো যেটা, এটাকে বলা হয় অপারকুলাম। এটাকে বলা হয় অপারকুলাম। তাহলে জিনিসটা তোমরা দেখবা, এর উপরটার নাম হচ্ছে চূড়া, ওটা হচ্ছে অপারকুলাম, ঠিক আছে? পায়লা গ্লোবোসা। আর অপারকুলামে আবার কি দেখো বৃদ্ধি রেখাগুলা গোল গোল করে দেওয়া আছে। অপারকুলামে কি দেওয়া আছে? বৃদ্ধি রেখাগুলা দেওয়া আছে। আর এর দেহের মাংসল পিণ্ডাকার পা আছে, পদ, তাই না? অপারকুলামের সঙ্গে যুক্ত আছে। তাহলে মাংসল পদ আছে, একটা খোলস আছে, চূড়া আছে, বৃদ্ধি রেখা আছে, অপারকুলাম আছে। এইগুলা মনে করলে মলাস্কার বৈশিষ্ট্য শেষ। ইকাইনোডার্মাটা, ইকাইনাস কি বলছিলাম? কাঁটাযুক্ত, ডার্মা মানে ত্বক। তাহলে এখন দেখো অ্যাস্ট্রোপ্যাকটেন, এখন দেখাচ্ছি আমি তোমাদের অ্যাস্ট্রোপ্যাকটেন। এর পৃষ্ঠীয় ভাগ দুইটা ভাগে বিভক্ত, মৌখিক আর বিমৌখিক।
তাহলে দেখো দেখো আমি তোমাদেরকে বলছিলাম অরীয় প্রতিসম, পঞ্চঅরীয় প্রতিসম, তারকার মতো, তাই না? কাটাময় ত্বক দ্বারা আবৃত। দেহের কেন্দ্রে দেখো, কেন্দ্র চাকতি থেকে 5টা বাহু বের হয়েছে, 5টা বাহু, এদিকে দিকে 5টা বাহু বের হয়েছে। এই বিমৌখিক তলে ম্যাড্রিপয়েড থাকে। ম্যাড্রিপয়েডের মধ্যে কিন্তু তার মুখ এবং পায়ু আছে। তোমাদেরকে বলছিলাম অ্যাম্ব্রুলাকাল খাজ। দেখো এখানে ছবিটাতে, সেকেন্ড ছবিটাতে দেখো যে প্রতিটা বাহুর মধ্যরেখা বরাবর যে খাজ দেখা যায় সেটাকে বলা হয় মৌখিক তলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বরাবর অ্যাম্ব্রুলাকাল একটা খাজ থাকে, অর্থাৎ এই খাজ, এটা বাহুর মধ্য বরাবর একটা খাজ যুক্ত থাকে, এটাকে বলা হয় অ্যাম্ব্রুলাকাল খাদ। আর প্রতিটা অ্যাম্ব্রুলাকাল খাদের সঙ্গে আবার কি দেখো, প্রতিটা অ্যাম্ব্রুলাকাল খাদের সঙ্গে আবার নালীপদ আছে। এদের চলনাঙ্গের নাম কি বলেছিলাম? ইকানোডার্মাটা পর্ব প্রাণীদের কিবফিট, এই বা নালিকা পদ, এর সাহায্যে এরা চলন সম্পন্ন করে থাকে। তাহলে ইকাইনোডার্মাটা, ইকাইনাস, তোমাদেরকে বলছিলাম যে ইকাইনোডার্মাটা, এই যে প্র্যাকটিক্যাল করতেছ না, তাহলে বৈশিষ্ট্যগুলো আরো ক্লিয়ার হয়ে যাবে। ইকাইনাস দেখো সমস্ত বডিটা তার কিন্তু কাঁটাযুক্ত। ত্বকটা 2টা ভাগে, মৌখিক তল একরকম, বিমৌখিক তল একরকম। মৌখিক তল একরকম, বিমৌখিক তল আরেক রকম। তারপর হচ্ছে অ্যাম্ব্রোকাল খাজ আছে, মুখ আছে, ম্যাড্রিপয়েড আছে, তাই না, নালিকা পদ আছে। বাস, ইকাইনোডার্মাটার বৈশিষ্ট্য আমরা জেনে গেলাম। এখন চলে যাচ্ছে কর্ডেট। 5টা বা 6টা কর্ডেট তোমাদের আমি দেখাবো এখনই পড়াইলাম কর্ডেট। কন্ডিকথিস, এটা মাছটা কি, আমরা এটার ক্লাসিফিকেশন শেখার খুব সহজ উপায় আমি বলে দিই। ফাইলাম কর্ডাটা, সাবফাইলাম ভার্টিব্রেটা, সবগুলো প্রাণীরা কিন্তু সাবফাইলাম ভার্টিব্রেটা। তাহলে 2টা শিখে গেলাম। ক্লাসগুলো তো আমরা জানি। কন্ডিকথিস শুধুমাত্র একটাই প্রাণী দেওয়া হয়েছে, স্কেলিটন। আর শুধুমাত্র ওয়াটারটা তোমার জানার দরকার। এরপরে জানবা জেনাস আর স্পেসিস, স্কেলিটন, লেটিকডাস। তাহলে আমরা স্কেলিটনের বৈশিষ্ট্য আমরা কিভাবে জানবো? লম্বা, 2 পাশে চাপা মস্তক এবং লেজ আলাদাভাবে বিভক্ত। আমি বলছিলাম এর লেজটা কেমন, হেটারোসার্কাল। আর ত্বকটা কি বলেছিলাম? প্লাকোয়েড আইস। এই আইসটার নাম হচ্ছে কন্ডিকথিস মাছের আইস, প্লাকোয়েড আইস। আর 5 জোড়া ফুলকারন্ধ্র আছে। মাথার অঙ্কীয় দিকে আমাদের মুখ, যেমন অস্ট্রিকথিস, সার্কোপটেরি যে মাছগুলোর সম্মুখ ভাগে মুখ ছিদ্র, এদের মুখটা হচ্ছে এই অঙ্কীয়ভাবে অর্ধচন্দ্রাকৃতি, চাঁদের মতো অর্ধচন্দ্রাকৃতি, অঙ্কীয়ভাবে মুখ ছিদ্র। তা আমরা তো এইটুকু দেখলেই বুঝতে পারবো যে এর বৈশিষ্ট্যগুলো হচ্ছে কন্ডিকথিসের বৈশিষ্ট্য, তাই না? কজোড়া ফুলকা আছে, আর লেজটা কেমন, আইসটা কেমন, মুখটা কেমন, আর তরুণাস্থিযুক্ত মাছ। যেহেতু আমরা দেখতে পাই না তরুণাস্থি না অস্থিযুক্ত, যেটা দেখতে পাই না সেটা লিখবো না, যাহা দেখতে পাবো তাই লিখবো, ঠিক আছে? এরপরে আমি তোমাদের অ্যাক্টিনোপটেরিজের একটা মাছ দিয়েছি। এটা মাছের নাম হচ্ছে, আমরা সবাই খাই, টাকি মাছ, তাই না? এটার নাম হচ্ছে টাকি মাছ, চান্না পাংটেটাস, চান্না পাংটেটাস। তাহলে এখন দেখো এর মেন বৈশিষ্ট্য, দেখতে মাথাটা সিল্ড আকৃতির, সাপের মতো, তাই না? মাথাটা কিন্তু সাপের মতো, লেজটা কি হোমোসার্কাল, গোলাকার। এখন তো পৃষ্ঠ পাখনাটা দেখো আর অঙ্কীয় পাখনাটা দেখো। পৃষ্ঠ পাখনা এবং অঙ্কীয় পাখনা, পাই পাখনাটা অনেক লম্বা। এই মাছের মেইন বৈশিষ্ট্য হলো পৃষ্ঠ পাখনা ও পাই পাখনা অনেক লম্বা, মস্তক উপরের নিচে চাপা, অনেকটা সাপের মতো। আর বক্ষ পাখনাটা আর শ্রোণী পাখনাটা দেখো, বক্ষ পাখনা এবং শ্রোণী পাখনাটা খুব কাছাকাছি, 2টা পাখনা। আর লেজটা হচ্ছে গোলাকার বা হোমোসার্কাল। এটা তো আমি অ্যাক্টিনোপটেরিজের বৈশিষ্ট্যই বলে দিয়েছিলাম। এই বৈশিষ্ট্যটাই তোমরা মুখস্থ করবা। আর তোমাদের তো এমনি জানা আছে কর্ডাটা, ভার্টিব্রেটা, খালি ক্লাসটা মুখস্থ করবা। আর এই প্রাণীটার নাম চান্না পাংটেটাস। এই হয়ে গেল। তারপর দেখছি ব্যাঙ। এর প্রাণীটা আমরা দেখলাম ব্যাঙ, একটু আগেই বললাম অ্যাম্ফিবিয়ান প্রাণী, তাই না? আচ্ছা, ব্যাঙের মধ্যে সব প্রাণীর দেহ কিন্তু সিক্ত না, বা নরমও হইতে পারে, বা মসৃণও হতে পারে, অমসৃণও হতে পারে, কিন্তু এর দেহটা কিন্তু খসখসে। আরেকটা ব্যাঙ আছে দুত্তোফাইনাস, আরেকটা ব্যাঙ আছে রানা বা বুফো।
এখন দুত্তোফ্রাইনাসের দেখো দেখো দুত্তোফ্রাইনাসের যেটা বুফো আমাদের মেলানোস্টিকটাস, আগে ছিল নাম বুফু। এর দেহটা কিন্তু শক্ত শক্ত এবং আঁচিলযুক্ত। কতগুলা ব্যাঙ দেখবা যে আমরা বলি কোনো ব্যাঙগুলো যেগুলো ঢুকে থাকে ঘরের ভিতর, ওগুলো দেহগুলোকে শক্ত এবং আঁচিলযুক্ত। এর দেহটা কিন্তু মস্তক, ধর এবং লেজে বিভক্ত। মস্তক এবং লেজ নাই, সরি, মস্তক এবং ধরে বিভক্ত। মস্তকে কি কি আছে আমরা প্রাণীটা দেখবো, মস্তকে চোখ আছে, নাসারন্ধ্র আছে, আর কি আছে, আর চোখের পিছনে একটা বড় গ্রন্থির মতো আছে, গ্রন্থিটাকে বলা হয় প্যারাটিড গ্ল্যান্ড। প্যারাটিড গ্ল্যান্ডের কাজ কি? যখন এই প্রাণীটা কোনো বিপদের সম্মুখীন হবে বা আত্মরক্ষার জন্য, তখন এই প্যারাটিড গ্ল্যান্ড থেকে এক ধরনের বিষাক্ত পদার্থ ওই প্রাণীটার উপর ছুড়ে দিবে, দিয়ে সে পালাবে। বা খাদ্য গ্রহণের ক্ষেত্রে এই প্যারাটিড গ্ল্যান্ডের এর কাজ। আর দুই জোড়া পায়ের মধ্যে 4টি, অগ্রপদে 4টা এবং পশ্চাৎপদে 5টি করে নখরবিহীন আঙ্গুল রয়েছে। তাহলে একটু আগে আমি তোমাদেরকে পড়াইছিলাম, এটা অ্যাম্ফিবিয়ার বৈশিষ্ট্য, তাই না? তাহলে কি আছে? দেহটা সব অমসৃণ, শুষ্ক এবং আঁচিলযুক্ত, মস্তক এবং ধরে বিভক্ত। মস্তকে বড় বড় 2টা চক্ষু আছে এবং চোখের নাসারন্ধ্র আছে এবং চোখের পিছনে একটা গ্ল্যান্ড আছে, এই গ্ল্যান্ডের নাম হচ্ছে প্যারাটিড গ্ল্যান্ড। আর কি আছে? 4 জোড়া পা, তাই না? সামনে অগ্রপদে 4টা আর পশ্চাৎপদে 5টা আঙ্গুলি। অগ্রপদে কিন্তু 4টা আঙ্গুলি আর পশ্চাৎপদে হচ্ছে 5টা আঙ্গুলি, নখরবিহীন, নখর নাই। তাহলে অ্যাম্ফিবিয়ার বৈশিষ্ট্য আমরা জানলাম। আমি একটু আগে পড়াইছিলাম তোমাদের অ্যাম্ফিবিয়া। এরপরে আমি তোমাদের পড়াইছিলাম রেপটাইলস। ক্রিপিং অর্থাৎ বুকে ভর দিয়ে যে সকল প্রাণী হাঁটে সেটাকে রেপটাইলস বলা হয়। এই প্রাণীটাকে দেখে আমরা সবাই চিনবো যে এই প্রাণীটার নাম হচ্ছে টিকটিকি, হেমিড্যাকটাইলাস ব্রুকি। তাহলে হেমিড্যাকটাইলাস ব্রুকি বানানগুলা পড়বে, জুলজির বানান একটু বেখাট্টা বৈজ্ঞানিক নামগুলা, কিন্তু পড়লেই মুখে চলে আসবে। তাহলে আমরা ওইটাও বলতে পারবো কর্ডাটা, ভার্টিব্রাটা, শুধু ক্লাসটা বলবো না, ক্লাসটা তোমরা শিখে নিবা। সরি ক্লাসের নাম তো আমরা জানলাম রেপটাইলে, ওয়ার্ডারের নামটা শুধু শিখে নিবা। আর জানাস হেমিড্যাকটাইলাস ব্রুকি। তাহলে এদের দেহ সরু, ক্ষুদ্র ক্ষুদ্র আইস দ্বারা, ওখানে বলছিলাম দেহ আইস বা স্কুইড বা প্লেট দ্বারা আবৃত, কিন্তু এদের দেহটা হচ্ছে আইসে আবৃত এবং 3টা অংশ বিভক্ত। দেখো আগের দেহটাকে আমরা বললাম মস্তক এবং ধরে বিভক্ত অ্যাম্ফিবিয়া, এর দেহটা কিন্তু আবার 3টা অংশ বিভক্ত। 3টা অংশ কি কি? মাথা, দেহকাণ্ড ও লেজ, তাই না? মস্তকটা দেখতে কেমন? ত্রিকোণাকার, 1 জোড়া ওখানে চোখ আছে, 1 জোড়া নাসারন্ধ্র আছে, 1 জোড়া কর্ণপটহ বহন করে। এদের দেহকাণ্ডে 2 জোড়া পা আছে, সামনের পদ, পশ্চাৎ পদ, এবং প্রতি পদেই আগে ছিল অগ্রপদে 4টা আঙ্গুলি নখরবিহীন, পশ্চাৎপদে 5টা আঙ্গুলি। কিন্তু এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অগ্রপদে এবং পশ্চাৎপদে প্রতি পায়ে 5টি করে প্যাডযুক্ত, প্যাড মানে কি? এই যে দেওয়ালে হাঁটে কিন্তু টিকটিকি, কিসের দ্বারা? ওর অ্যাডিসিভ প্যাড আছে, প্যাডের দ্বারা ও দেওয়াল ধরে থাকতে পারে। তাই নখরযুক্ত 2 জোড়া পা আছে আর এই প্যাডযুক্ত আঙ্গুলি আছে। এরপরে আমরা চলে যাব কলম্বা, বার্ডস। কলম্বা মানে কি? কবুতর, কলম্বা লিবিয়া, LIVIA, কলম্বা লিবিয়া। এর ক্লাসিফিকেশন আমরা কর্ডাটা, ভার্টিব্রাটা, আর ক্লাস হচ্ছে অ্যাভিস, আর জেনাসটা তোমরা জেনে নিবে, হ্যাঁ, কলাম্বিফর্মিস, ওটার দরকার মুখস্থ করে ফেলবে একদম। আর কলম্বা লিবিয়া। এখন দেখো নিচে এর দেহটা ধূসর পালক দ্বারা আবৃত। কোন রকমের? ধূসর পালক। বুকের উপরে গ্রীবার, চারিদিকে পালকগুলো চকচকে সবুজ বেষ্টনী ও খয়েরি মেশানো। পাখিটা দেখলেই যেন দেখার বৈশিষ্ট্য যেগুলা সেগুলা তোমরা লিখবে। ডানায় 2টি গাঢ় রঙের দাগ আছে। চঞ্চু বাদামি কালচে। ওর চঞ্চুটা কেমন? অনেক প্রাণী যেমন টিয়া পাখির চঞ্চু কিন্তু এক এক প্রাণীর চঞ্চু এক এক রকম, কিন্তু কবুতরের চঞ্চু আলাদা রকমের, বাদামি এবং কালচে রকমের। পা খয়েরি রঙের কিন্তু নখর বাদামি কালচে। এই যে তার মেইন বৈশিষ্ট্য, দেহটা পালক দ্বারা আবৃত, তাই না? এই কলম্বা হচ্ছে বার্ডসের বৈশিষ্ট্য বা অ্যাভিসের বৈশিষ্ট্য। শ্রেণী অ্যাভিস তোমাদের পড়ালাম। তাহলে কলম্বা হলো কবুতর, কবুতরের বৈশিষ্ট্য আমরা জানলাম। এরপর আমরা চলে যাব লাস্ট, মানুষের বৈশিষ্ট্য বলতে পারো।
তোমাদের প্র্যাকটিক্যালে দেওয়া আছে কেভিয়া পরসেলাস। কেভিয়া পরসেলাস হচ্ছে গিনিপিগ। কেভিয়া ফাইলাম কর্ডাটা, সাবফাইলাম ভার্টিব্রেটা, ক্লাস হচ্ছে ম্যামালিয়া, আর ওয়ার্ডার তোমাদের খালি জেনে নেবে রডেনশিয়া, জেনাস কেভিয়া, ক্যাভিয়া পরসেলিস। কেভিয়ার মেইন বৈশিষ্ট্য হচ্ছে দেহ লোম দ্বারা আবৃত, সমস্ত দেহটা লোম দ্বারা আবৃত, চোয়ালে ধারালো কর্তনযুক্ত দাঁত আছে। ম্যামালের মেইন বৈশিষ্ট্য সব ধরনেরই দাঁত আছে। সামনের পায়ে 4টি করে এবং পিছনের পায়ে 3টি করে নখরযুক্ত এর আঙ্গুল আছে। উপরে নিচে 2টি স্তন বৃন্ত আছে। আর বহিকর্ণে দেখো বাইরের দিকে যে বহিকর্ণে পিনা বিদ্যমান। এটা তো ম্যামালের বৈশিষ্ট্য, একটু আগে আমি পড়াইলাম। তাহলে এই হলো ম্যামাল ক্যাভিয়া পরসেলাস। তোমাদের একবারে অনেকগুলো হয়ে গেছে। এই যে কয়টা দিলাম, 6টা দিলাম নন কর্ডেড, আর কর্ডেড দিলাম 6টা। সিরিয়ালি পড়াইলাম, সিরিয়ালি ছবিগুলো আঁকবে, কোনো যেন ভুল না হয়। খাতায় ভুল হলে আবার খাতা কেউ সিগনেচার করবে না, আবার খাতা কাটা পড়বে, আবার আঁকা হইতে হবে। তাহলে তোমরা ধীরে সুস্থে খাতাগুলো আঁকবে। বললাম যে প্রথমে খাতাটা নিবা, খাতাটা নিয়ে ওখানে ইন্ডেক্সের আছে, ইন্ডেক্সে কিছু হাত দিবা না, তারপরে পাতার একটা সাদা পাতা রেখে দিবা, তারপরে পাতার থেকে শুরু করে 2টা করে ছবি আঁকবে, সাইডে 2টা করে ক্লাসিফিকেশন লিখবেন। ওগুলোর বৈশিষ্ট্য আবার লাইন টানা কাগজ আছে, লাইন টানা কাগজের পাশে 2টা করে বৈশিষ্ট্য লিখবা। এইভাবে খাতাটা তোমরা কমপ্লিট করে ফেলবা। কারণ পরীক্ষার আগে হুড়াহুড়ি পড়াপুরি পড়ে যায়, তখন শেষে খাতা সিগনেচার করা হবে না। কারণ আমি ক্লাসে তোমাদের বলে দিলাম যে ক্লাসটার সঙ্গে সঙ্গে তোমরা প্র্যাকটিক্যালটা খাতা কিনে ফেলবা। একটু খাতাটা মোটা দেখে কিনবা, পাতাটা যেন মোটা হয়, পুরু হয়। অনেক খাতা আছে খুব পাতলা, যার ফলে কি 2 দিকে দাগ পড়ে যায়। খাতার দাগ না পড়ে তোমরা কিন্তু পেন্সিল দিয়ে খাতা আঁকবে, পেন্সিল দিয়ে লিখবা। ঠিক আছে? এই হলো আমার আজকে লাস্টে ক্লাস। আমার বায়োডাইভার্সিটি অ্যান্ড ক্লাসিফিকেশন এই থেকেই শেষ। এরপরে আরেকজন ম্যাডাম তোমাদের ক্লাস নেবেন। এ পর্যন্তই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি, এবং ঘরে থাকো এবং সামাজিক দূরত্ব বজায় রেখে চলো। আর আমি যে পড়াগুলো পড়াইলাম সেই পড়াগুলো তোমরা একটু হলেও বাসায় রিভাইজ করো, বারবার রিভাইজ করো, কথাগুলো মনের মধ্যে বসবে, জিহ্বার মধ্যে বসবে। তোমরা অনেকেই কমেন্টস করেছো ম্যাডাম মনে রাখার উপায় কি? মনে রাখার উপায়ই হলো বারবার করে, একটু করে বারবার করে দেখা। একটু দেখবা ছবিটার নাম কি, এই যে কেভিয়া দেখবা, কেভিয়া দেখলা, অরেলিয়া দেখবা, অরেলিয়ার কি কি বৈশিষ্ট্য, এটার বৈশিষ্ট্য কি, ওইটার বৈশিষ্ট্য কি, হেমিডাক্টাইলের বৈশিষ্ট্য কি, একবার দেখলেই কিন্তু। জুলজি খুব কঠিন না। জুলজি যদি তোমরা মনে প্রাণে নাও, তোমরা অনেকে মনে করো যে এটা ঐচ্ছিক বিষয়, আর কি পড়বো না, এটা খুবই ভালো ইন্টারেস্টেড সাবজেক্ট এবং অনেক মার্কস আসে। কোনো সমস্যা নাই। কোনো সমস্যা হলে পরবর্তী ক্লাস ইনশাল্লাহ আমাদের যদি আল্লাহ রহম করেন এবং করোনা থেকে আমরা মুক্ত হতে পারি, আবার ক্লাসে ফিরে যাব। আল্লাহ হাফেজ, ভালো থাকো।